প্লেন আকাশে ওড়ে আর বিমানবন্দরে অবতরণ করে, সবসময় আমরা এমনটাই দেখে এসেছি। কিন্তু কখনো কি শুনেছি প্লেন অবতরণ করেছে কোনো সমুদ্রে কিংবা নদীতে? এমনই এক ঘটনা ঘটেছিল 2009 সালের 15 জানুয়ারিতে। ফ্লাইটের নাম US এয়ারওয়েজ 1549, ডাক নাম ছিল ক্যাকটাস 1549। 15 জানুয়ারি বিমানটি লগার্ডিয়া থেকে শার্লটের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ঘড়িতে তখন বিকাল 3:24। কিন্তু ওরার 3 মিনিটের মধ্যে বিমানটি বিপদের সম্মুখীন হল। বিমান তখন 2818 ফুট উপরে। কানাডিয়ান হাঁসের ঝাঁক উঠতে উঠতে বিমানের উপর আছড়ে পড়ল। বিকট শব্দ করে হাঁসগুলো বিমানের দুপাশের ইঞ্জিনে ঢুকে যায়, ফলে ইঞ্জিন ব্লেডগুলো ভেঙে আগুন ধরে যায়। প্লেনের যাত্রী এবং ক্রুরা ইঞ্জিন থেকে আগুনের ফুলকি বের হতে দেখেন, আর পাওয়া যায় জ্বালানির গন্ধ। কিছুক্ষণের মধ্যে ক্যাপ্টেন স্যালি ও তার সহযোগী বুঝতে পারেন প্লেনের দুটি ইঞ্জিনের একটিও কাজ করছে না। যাত্রীদের মতে প্লেনে এক ধরনের নীরবতা বিরাজ করছিল। এমনিতে প্লেনে ইঞ্জিনের যে আওয়াজ থাকে তার কিছুই ছিল না। যাত্রীরা বুঝতে পেরেছিল যে কিছু গোলমাল হয়েছে, তবে এই গোলমাল কতটুকু তা কেউই আন্দাজ করতে পারেনি। ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার পর আরও 19 সেকেন্ড প্লেনটি উপরের দিকে উঠতে থাকে। প্লেন 3060 ফুট উপরে ওঠার পর আর উপরে ওঠার কোনো শক্তি নেই। এখন নিচে নেমে যাওয়ার পালা। 66 টন ওজনের এই প্লেনটি তখন দ্রুততার সাথে নামতে থাকে। প্লেন চলছে ঘনবসতিপূর্ণ এলাকার মধ্য দিয়ে। ক্যাপ্টেন স্যালি বিকাল 3:26 কন্ট্রোল রুমে কল দিয়ে ব্যাপারটা জানালেন এবং বললেন, আমরা লগার্ডিয়াতে ফিরে যাচ্ছি। এয়ার ট্রাফিক কন্ট্রোলার লগার্ডিয়ার সব প্লেনের উড্ডয়ন বন্ধের নির্দেশ দিলেন এবং ক্যাপ্টেনকে অবতরণ করতে বললেন। ক্যাপ্টেন স্যালি উত্তর দিলেন, আমরা এটা করতে পারব না, আমাদের হাডসনে অবতরণ করতে হবে। হাডসন নিউ ইয়র্ক এবং নিউ জার্সির ভেতর দিয়ে বহমান একটি নদী। ক্যাপ্টেন স্যালি নদীতে ল্যান্ড করার জন্য মনস্থির করলেন, কিন্তু সামনে উপস্থিত হল আরেক বাধা, 600 ফুট উঁচু জর্জ ওয়াশিংটন ব্রিজ। স্যালি খুব দক্ষতার সাথে ব্রিজের মাত্র 900 ফুট উপর দিয়ে পার হলেন। যাত্রীদের অনেকেই ধরে নিয়েছিলেন এটাই তাদের শেষ সময়। বিকাল 3:31 প্লেনের স্থান হয় হাডসন নদীতে। প্রথমে প্লেনের লেজ পানিতে নামে, তারপর বাকি প্লেনটিকে পানিতে নামিয়ে দেন ক্যাপ্টেন স্যালি। ধীরে ধীরে প্লেন থেমে যায়। ক্যাপ্টেন স্যালি জেনে শুনেই ফেরি ও নৌকার কাছাকাছি জায়গায় প্লেন ল্যান্ড করান। স্যালি সবাইকে প্লেন থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। প্লেনের 4টি এক্সিট দরজা খুলে দেওয়া হয়। অনেকে ভয় পাচ্ছিলেন যে প্লেন হয়তো বিস্ফোরিত হবে, তাই তারা নদীতে ঝাঁপ দেয়। চারদিকের ফেরিকে উদ্ধারের জন্য নির্দেশ দেওয়া হয়। কয়েক মিনিটের মধ্যে দুটি ফেরি প্লেনের কাছাকাছি পৌঁছে যায়। প্লেনের এক্সিট ডোরগুলো পানির থেকে অনেক উপরে থাকায় মই ব্যবহার করা হয়। সেদিন 140 জন অগ্নি নির্বাপক কর্মী, পুলিশ, হেলিকপ্টার সহ সারা শহরের সম্পূর্ণ শক্তি একসাথে উদ্ধার কাজে লেগে পড়ে। ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ড এই ঘটনার পর্যালোচনা শুরু করল। তারা কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে বুঝতে চাইল প্লেনটি লগার্ডিয়া কিংবা টেটারবরো এয়ারপোর্টে অবতরণ করতে পারত কিনা। সিমুলেশনে দেখা যায় 7 বার লগার্ডিয়াতে এবং 1 বার টেটারবরো এয়ারপোর্টে অবতরণ সম্ভব হয়। সিমুলেশনগুলোতে পাখি আঘাত হানার সাথে সাথেই তা এয়ারপোর্টের জন্য রওনা হয়। কিন্তু বাস্তবে পরিস্থিতি বুঝতে ও সিদ্ধান্ত নিতে সময় লাগবে, যা সিমুলেশনে বিবেচনায় আনা হয়নি। সবশেষে বোর্ড এই সিদ্ধান্তে উপনীত হয় যে স্যালির হাডসনের অবতরণের সিদ্ধান্তটি সঠিক ছিল। বোর্ড সদস্যদের মতে এই জরুরি অবতরণ ছিল বিমান চালনার ইতিহাসে সবচেয়ে সফল অবতরণ।